কি হাসছেন কেন আপনি? সাদা কাপড় পরলে মানুষের মনটাও সাদা হয়ে যায়। আচ্ছা, আমরা এবার একটু মূল প্রসঙ্গটাতে চলে আসি। আপনারা অনেকেই কাতার এয়ারলাইন্সে বিমানবালা কেবিন ক্রু পদে আবেদন করেছিলেন। এই আবেদন যারা করেছিলেন তাদের মধ্যে অর্ধেককেই কিন্তু ইনভাইট করেছে পরীক্ষার জন্য, যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 3 ফেব্রুয়ারি 2024। কাতার থেকে সরাসরি বিদেশিরাই বাংলাদেশে আসছেন পরীক্ষা নেওয়ার জন্য। অর্থাৎ বিমানবালা কেবিন ক্রু পদে যারা কাতার এয়ারলাইন্সে আবেদন করেছিল, ঠিক তাদেরকে বাছাই করার জন্য বিদেশিরা আসছেন বাংলাদেশে। তবে সেখানে লবিং বা ঘুষ দিয়ে কোথাও প্রতারিত হবেন না, কারণ বিদেশিরা পরীক্ষার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতেই তারা বাছাই করে নেয়। আচ্ছা, আজকে আমরা জানবো কাতার এয়ারলাইন্সের পরীক্ষা কোথায় এবং কিভাবে, কতটি ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা গুলশান 2 ক্রাউন প্লাজাতে। চলুন আমরা একটু সেই চিত্রগুলো দেখে আসি, কোথায় সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ছিল কাতার এয়ারলাইন্সের যে ভেন্যুটা হবে, সেখানে আমরা আসছি আপনাকে দেখানোর জন্য। থ্যাংক ইউ। পরীক্ষার্থীকে অবশ্যই ফর্মাল ড্রেসে যেতে হবে। 3টে জিনিস আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। 1 নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, 2 নম্বর হচ্ছে সিভি এবং 3 নম্বর হচ্ছে আপনাকে যে ইমেইলটা করেছে সেই ইমেইলের প্রিন্ট কপিটা। ইমেইলের উপরে একটা অ্যাপ্লিক্যান্ট আইডি লেখা আছে, সেই অ্যাপ্লিক্যান্ট আইডিটা একটা সিভি তৈরি করে সেই সিভির উপরে অ্যাপ্লিক্যান্ট আইডিটা দিয়ে দিবেন। এবার আমরা আসি আপনাকে কয় ধাপের পরীক্ষায় অংশ নিতে হবে। প্রথম দিন যেটা হবে সেটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ আপনার প্রাথমিক মেডিকেল এবং প্রাথমিক একটা ভাইভা হবে। যদিও কাতার এয়ারলাইন্স সাধারণত প্রথমেই প্রাথমিক মেডিকেলটা অনেক সময় নাও করিয়ে থাকে। তার মানে হচ্ছে যে প্রথমে হাইট ওয়েট তারা চেক দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু প্রথমে অবশ্যই আপনার প্রাথমিক একটা ভাইভা নেবে। আমরা কোর্সের মধ্যে যে ইনস্ট্রাকশনগুলো দিয়ে থাকি, ঠিক সাধারণত এর মধ্যেই এই টাইপের প্রশ্নগুলোই ভাইভাতে করে থাকেন। প্রথম দিন যে পরীক্ষায় অংশ নিয়ে উত্তীর্ণ হতে পারবে তাদেরকে তারা ইয়েস কার্ড দিবেন, অর্থাৎ দ্বিতীয় পরীক্ষার জন্য তারা ইনভাইট করবেন। দ্বিতীয় দিন যে পরীক্ষাটা হবে সেটি হচ্ছে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা। আপনারা জানেন ডায়লগ সিস্টেমে কিছুটা প্রশ্ন সেখানে থাকে এবং আমাদের স্টুডেন্টদেরকে আসলে এই জিনিসগুলো দেওয়া হয়, তো আমরা হচ্ছে সেগুলো লেকচার শিট আকারে তৈরি করেছি। আচ্ছা, দ্বিতীয় দিন যারা সিলেক্ট হবে তাদেরকে তৃতীয় দিনের পরীক্ষায় অংশ নিতে হবে। তার মানে হচ্ছে দ্বিতীয় দিন যদি আপনাকে তারা ইনভাইট করে থাকে তাহলে আপনি তৃতীয় দিনের পরীক্ষায় অংশ নিতে পারবেন। আর তৃতীয় দিনটা হবে হচ্ছে গ্রুপ ডিসকাশন এবং চূড়ান্ত ভাইভা। এরপরেই সিলেক্ট হবে যে কাতার এয়ারলাইন্সে বিমানবালা কেবিন ক্রু হিসেবে কারা সিলেক্ট হয়ে গেলেন। কাতার হচ্ছে এমন একটি এয়ারলাইন্স বিশ্বের মধ্যে টপ লেভেলের, অর্থাৎ প্রথম সারির একটি এয়ারলাইন্স, যার বেতন লাখ টাকার উপরে। হ্যাঁ, আমি জানি আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু অবিশ্বাস্য হলেও এটাই বাস্তবতা। আমাদের কাছে ভর্তির যোগ্যতাটা হচ্ছে ন্যূনতম যে কোনো বিভাগ থেকে আপনাকে এসএসসি পাস থাকলেই হবে। আর যেহেতু এখানে অসংখ্য পদ আছে, বিমানবালা কেবিন ক্রু তো আছেই, পাশাপাশি অন্যান্য অফিসিয়াল পদও আছে, সুতরাং হাইটেড কোনো ফ্যাক্ট না। আমাদের একটা কোর্স করলে সবগুলো পদের জন্যই প্রস্তুতি হয়ে যায়। সরাসরি এবং অনলাইন দুভাবে আমাদের ক্লাস করতে পারবেন। আমাদের ঠিকানা জেনে রাখবেন, ঢাকা ফার্মগেট, ইন্দিরা রোড, তেজগাঁও কলেজের পশ্চিম পাশে ডাচ বাংলা বুথ আছে। এই বুথটার এখানে আমাদের দুটো ক্যাম্পাস। মোবাইল নাম্বারটা হচ্ছে 01750600013। আরেকটা নাম্বার হচ্ছে 01733894979।